কারো আমার উপর বিশ্বাস নেই। সবাই মনে করে আমি এটা করতে পারবো না। কারো আমার স্বপ্নের ওপর বিশ্বাস নেই। কারো আমার ওপর ভরসা নেই। না আমার বাবা মায়ের, না অন্য কোনো রিলেটিভের, না আমার বন্ধুদের। কেউ আমায় বোঝে না। আমার সাথে কেউ নেই। সবাই আমার বিপরীতে। হ্যাঁ, তো তাতে কি হয়েছে? সিম্পেথি দেখাবো? যে স্বপ্ন তোর চোখে আছে সেটা তোকে দেওয়া হয়েছে, ওদের কাউকে না। ওই স্বপ্ন, ওই ইচ্ছে তোকে বেছে নিয়েছে, তোর বন্ধুদের বা তোর বাবা মাকে না। কারণ তুই ওটার উপযুক্ত, ওরা কেউ না। বাবা মায়ের ভরসা নেই, বন্ধু আর বাকিদের ভরসা নেই। হ্যাঁ, তো তাতে কি হয়েছে? তাতে কিছু আসে যায় না। দেখ, যেটা করার আছে তোকেই করতে হবে। এবার হেসে হেসে করবি কি কেঁদে কেঁদে করবি সেটা সম্পূর্ণ তোর উপর। এই দুনিয়ায় কোনো কিছুই অসম্ভব না, সব কিছুই সম্ভব। এই পদার্থের দুনিয়াতে কিছু পাওয়ার জন্য, কিছু অধিকার করার জন্য কিছু ল আছে, কিছু নিয়ম আছে, যেটা তোকে বুঝতে হবে এবং তার মতো করে তোকে চালাতে হবে। এর জন্য কারোর ভরসার দরকার হয় না, বুদ্ধির দরকার হয়। যেই জিনিসটা নিয়ে তুই সাকসেসফুল হতে চাস, সেই জিনিসটা নিয়ে যদি তোর অভিজ্ঞতা থাকে, তাহলে কোনো স্বপ্নই বড় না। তোর শুধু একটা মানুষেরই ভরসা চাই, তোর নিজের। তোর শুধু একটা মানুষকেই তোর কাছে লাগবে, যে তোর আয়নার সামনে এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছে। বিরাট কোহলি হোক বা সচিন তেন্ডুলকার, এতে কিছু আসে যায় না। আমি জিতে গেলে সবাই দেবে তালি, আর হারলে গালাগালি। সবাই পাল্টে যায়, সবাই স্বার্থপর। তোর কাছ থেকে সবাই দূরে চলে যেতে পারে, কিন্তু তুই কি করে নিজেকে ছাড়তে পারিস? তোর যতগুলি ডাউট আছে, যতই অসুবিধা আছে, সবাইকে মন থেকে বলতে কোনো ব্যাপার না। মা বাবার ভরসা নেই, কোনো ব্যাপার না। বন্ধুদের ভরসা নেই, কোনো ব্যাপার না। কারো আমার উপর ভরসা নেই, কোনো ব্যাপার না। তো তোমরা ছেড়ে দাও না। আমার নিজের ওপর ভরসা আছে, নিজের পরিশ্রমের উপর ভরসা আছে, আমার কাজের প্রতি যে ভালোবাসা আছে সেই ভালোবাসার উপর ভরসা আছে। খারাপ থেকে আরো খারাপ অবস্থা, কোনো ব্যাপার না। হাজারটা অসুবিধা আছে, কোনো ব্যাপার না। যেই সময় তুমি বলো কোনো ব্যাপার না, তখন তোমার বড় থেকে বড় প্রবলেমও ছোট হয়ে যায় এবং তুড়িতে প্রবলেমের সমাধানও পাওয়া যায়। জোর করে নিজের অসুবিধা বাড়ানো বন্ধ করো, কারণ তোমার থেকে বড় আর কিছুই নেই, তোমার থেকে বেশি কোনো কিছু নেই, তোমার ওপরে আর কোনো কিছু নেই, কারণ ইউ আর এ সুপার হিউম্যান। ट्रांसलेटेड फ्रॉम सुपर ह्यूमन फार्मूला। अम्मी जान कहती थी, कोई धंधा छोटा नहीं होता और धंधे से बड़ा कोई ईमान नहीं होता।